সুপ্রিয় দর্শক শ্রোতা, আসসালামু আলাইকুম। দর্শক, আমরা এই মুহূর্তে রয়েছি পঞ্চগড় জেলার ঝলইহাটে। আর ঝলইহাট থেকে আজকে আপনাদেরকে জানানোর চেষ্টা করব দেশাল জাতের মুরগিগুলো কী দামে কেনা বেচা হলো। আজকে 28শে মার্চ 2023 রোজ মঙ্গলবার। আপনারা জানেন এই মঙ্গলবারে হাটটি বসে, মঙ্গলবার এবং শনিবার দুই দিন বসে। আমরা দেখছি এখানে দেশাল জাতের মুরগি পর্যাপ্ত পরিমাণে রয়েছে। আমরা শুনবো বিক্রেতাদের কাছ থেকে কী দামে তারা মুরগিগুলো কেনা বেচা করতেছেন। আসসালামু আলাইকুম, কেমন আছেন? ভালো। কত টাকা দিয়ে কিনলেন এই দুইটা? দুইটা না কয়টা? চারটা। চারটা কত? চারটা 600 টাকা। 600 টাকা। একটু আনুমানিক কতটুকু ওজন হবে? আনুমানিক মনে করো ধরো 1 কেজি 300। 1 কেজি 300, প্রায় 1.5 কেজির উপরে। আচ্ছা, 1.5 কেজি কম। 1.5 কেজি কম। তাহলে কত টাকা করে কেজি নিতেছেন বর্তমান বাজারে? আমরা হাকাও কিনি, হাকাও কিনেন। হাকাও বিক্রি করি। হাকাও কিনে হাকাও বিক্রি। দর্শক, এটা আন্দাজে কিনা হয়, যে দেখে চোখের আন্দাজে এভাবে কিনলো। দেখুন, 6 কটা নিলেন? 4টা মুরগি। 4টায় 600 টাকা। 200 টাকার কম বাচ্চা মুরগি। আমরা দেখছিলাম যে এই মুরগিগুলো এরকম হাউকা করে কিনা। তো এখানে যারা এক পার্টি রয়েছে, এটা কেজিতে বিক্রি করে, আবার হাউকাও বিক্রি করে। আমরা তাদের কাছ থেকেও শুনি। আমরা দেখছি যে এই জায়গায় কত করে কিনতেছেন আজকে কেজি? আমরা কিনতেছি 450 টাকা রেটে, আবার বিক্রি করতেছি 500 টাকা রেটে, 480 টাকা রেটে বিক্রি করতেছি। 450 টাকা কেনা। দর্শক, আমরা শুনছিলাম যে রমজানের সময় দাম বেশি হতে পারে, আবার দেখি দাম গেছে কমে। কি অবস্থা আপনার? কেমন আছে? অবস্থা ভালো। রমজানের টার্গেটে তো অনেকজনে মুরগি লালন পালন করছে, দেশি মুরগি। এখন তো দাম কম। এখন কিছুটা বাজার একটু কমে গেছে। মাঝেতে বেশি ছিল, এখন একটু কমে গেছে। রমজানের প্রথম দিক দিয়ে একটা দাম, প্রথম দিন বাজার বেশি ছিল, এখন একটু কমে গেছে। কেজিতে 50 টাকা কমে গেছে। 50 টাকা। তাহলে এখন 450 টাকা কিনতেছি, 500 টাকা বেচতেছি। কেনা বেচার মধ্যে 550 বিক্রি হয়েছিল, 500 টাকা বন্ধ কিনছিলাম রমজানের আগে। আসসালামু আলাইকুম, কেমন আছেন? কয়টা নিয়েছেন আজকে? আজকে ছিল মোটামুটি 20টার মতো। 20টার মতো বেচা কিনা হয়ে গেছে? বেচা কিনা আর ওই কয়টা আছে, আবার তো আসলে নিবেন? আবার কিনবো। আবার কিনবেন। এখন তাহলে 450 টাকা কেনা এবং 80 টাকা 500 টাকা বিক্রি। তো মাঝখানে কি আরো দাম বাড়বে রমজানে? মাঝখানে বাড়বে না, এখন কমেই যাবে। শেষের দিকে একটু বাড়বে, মানে ঈদের আগ দিক দিয়ে একটু বাড়বে। ঈদের আগে বাজারটা বাড়বে। দর্শক, আমরা শুনছিলাম এই জায়গার যে বিক্রেতাগুলো রয়েছে তাদের কাছ থেকে। আচ্ছা, আপনাদের কাছ থেকে যদি কেউ বেশি পরিমাণে অর্ডার দেয় মুরগি, দেওয়া যাবে? 70-80 টাকা দিয়ে দেওয়া যাবে। আপনার একটু মোবাইল নাম্বারটা দেন। 0171 9204395। নাম যেন আপনার? আজিজুল ইসলাম। আজিজুল ইসলাম। দর্শক, আজিজুল ভাইয়ের মোবাইল নাম্বার দিলাম। যদি কেউ চান এরকম দেশি মুরগি, তাদের কাছ থেকে অর্ডার দিলে দিতে পারবেন। 470 টাকা পর্যন্ত তারা কেজিতে মুরগি দিতে পারবে। এই যে এইসব দেশার মুরগি পঞ্চগড়ে ঝলইহাট থেকে 50, 60, 100টা চায় অর্ডার দেন, দিতে পারবে। সচরাচর ওনারা মুরগি কিনে। আর আমরা রয়েছিলাম মুরগির হাটটিতে। ভালো থাকবেন। আসসালামু আলাইকুম।